সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমি আসলে খুলে ফেলেছি। আমি মূলত আপনারা যারা এটা ব্যবহার করেন ব্লুটুথ স্পিকার লজিটেক X50, তারা অলরেডি বুঝতেই পেরেছেন যে আসলে আমি খুলে তো ফেলেছি। তো আমি যাই হোক একটু পার্ট বাই পার্ট আপনাদেরকে খুব সংক্ষেপে বোঝানোর চেষ্টা করব যে আসলে কি প্রবলেমটা হয়, সাউন্ডটা ক্র্যাক কেন হয়, বা আমাদের শুনতে কেন ঝ্যান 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 যে শব্দটি হয় স্পিকারের, এটার প্রবলেমটা আমি আপনাদের আজকে ব্যাখ্যা করার চেষ্টা করব। তো প্রথমে আপনারা খোলার জন্য প্রথমে যেটা করতে হবে, আসলে আমি তো খুলে ফেলেছি, তারপর আমি প্রথম থেকে দেখাচ্ছি, আর এক হাতে ভিডিও করা একটু কষ্ট হবে। এই রাবারটা আপনারা এরকম থাকে, দেখেন লজিটেক লেখা আছে, এটা থাকে। এটাকে আপনাদের ফার্স্টে রিমুভ করতে হবে। করার পরে আপনারা এই তিনটি ছিদ্র পাবেন, এই তিনটি ছিদ্রতে তিনটি স্ক্রু পাবেন। স্ক্রুগুলি হচ্ছে এরকম। এই স্ক্রুগুলি আমি খুলে ফেলেছি, এই স্ক্রুগুলি আপনারা খুলে ফেলবেন। তারপরে এর ভেতর দিয়ে হালকা করে এইভাবে আপনারা চাপ দিবেন সামনের দিকে, এটা উঁচু করে রেখে। তখন আপনাদের এই ওপরের পার্টে যে এই পার্টটা থাকে, এটা একটু রিমুভ হবে। এইটা রিমুভ হয়ে যাওয়ার পরে আপনারা আসবে এইরকম বেস চেম্বার আসবে। সো আপনারা এটাকে এইরকম করে নিয়ে এই পাশ থেকে এইখানে এই যে এই জায়গাটা থাকে, এখানকার সঙ্গে এই স্পিকারের এইটার কানেকশানটা থাকে। সো এই কানেকশানটা খুলে ফেলে এটা খুলবেন। খোলার পরে এইখানে স্পিকারটার 4টি স্ক্রু থাকে, 1 2 3 4। এই 4টি স্ক্রু আপনারা এই রকমের 4টি স্ক্রু, আমি স্ক্রুগুলি দেখায় দিচ্ছি। এই 4টি স্ক্রু আপনারা খুলে ফেলবেন। তো খুলে ফেলার পরে তারপরে আস্তে করে এটি এই বডি চেম্বার থেকে রিমুভ করে ফেলবেন। আসলে দেখেন আমাদের এই সার্কিটটি ভালো রয়েছে, আমাদের এটিও ভালো রয়েছে, এটিও ভালো রয়েছে। আমাদের নষ্ট হয়েছে এটি। কি নষ্ট হয়েছে আপনারা বুঝতেই পারছেন, কেন ঝ্যানঝ্যান শব্দ হয় বা ক্র্যাকিং সাউন্ডটা হয়। এই যে দেখেন এই জায়গাগুলো ফেটে গেছে, হ্যাঁ, এই জায়গাগুলো ফেটে গেছে, এবং এই সাইডটাও আপনারা দেখতে পাবেন, এই যে দেখেন ফেটে গেছে। সো যখন স্পিকার ফেটে যায়, মূলত এই স্পিকারটা ঠিক করতে হলে আপনাদের যেটা করতে হবে, ভেরি সিম্পল, আপনারা এখানে কেউ সুপার গ্লু ইউজ করবেন না। স্পিকারটা কিন্তু খেলতে হবে, যদি না খেলে তাহলে প্রবলেম করবে। তো আপনারা এখানে কি করবেন, আমার কাছে এই মুহূর্তে নাই, তো আমি কালকে কিনবো, সেটা হচ্ছে সাদা কস্টেপ, যেটা 1/2 ইঞ্চি 1 ইঞ্চি যে কস্টেপটি, এটি দিয়ে সম্পূর্ণ এটিকে আপনারা মুড়ে ফেলবেন বা রিপেয়ার করে ফেলবেন, মানে লাগিয়ে দিবেন সুন্দর করে। লাগিয়ে দিয়ে সেমভাবে যা যা ছিল একইভাবে লাগিয়ে আবার সুন্দর করে সেট করে ফেলবেন। আশা করি আপনাদের ঝ্যানঝানানি যে শব্দটা সেটি আর আসবে না। আর এই ধরনের স্পিকার আসলে কিন্তু কিনতে পাওয়া যায় কিনা আমার সঠিক ধারণা নেই, তবে কিনতে যদি পাওয়া যায় তারপর এই অরিজিনাল স্পিকারের মতো কোয়ালিটি ফুল হবে না। এটা লজিটেকের অরিজিনাল স্পিকার। সো এটাকে ওইভাবে নর্মালি রিপেয়ার করে চালানোটাই বেটার। থ্যাংক ইউ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।